ছোট ভাই খড়ে মাছ ধরছ এখন ধরতে পারো নাই তো লস না ধরতে পারলো না ভালো লাগে দেখতে দেখতে খুব ভালো লাগে ভিডিও করে ছেড়ে দেন আমরা যে মাছটা ভিডিও করছেন না আচ্ছা ঠিক আছে না সব সাইজের বসে করা হাবিব দাদা হাবিব দেওয়ালে ওই নেট করো কি মাছ এটা মিগেল মাছ এটা কি মাছ মিগেল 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 সেই একটা মাছ ধরছে শেষ বেলা একেবারে দুইটা তা তো ধরছে একটি এটা কয় সিপ 3 সিপ একটি এটা 3 সিপ মশলা খায় না মশলা আরো কি দিতে ভালো লাগে ওই দুই বসে গেল না না কইতে দিতে মনে করো তুমি আমার মাথা বাড়ি লাগে ওটা দাও ওটা দাও ওটা দাও ওটা দাও আরে ওটা দাও তুমি একটাই দাও তো খাইবো যাই জানা জান একটা দই যাই না এই বড় না নাও কি আছে এটা বই মজা ওটা ভালো মতো গাইছা দিছো বাবা কত বড় একটা মাছ দিছে কে এই যে এত আমি বাগানে তেজেরি ধরি না ওই থেকে ছোট ওটা বলছি খাইলো কিন্তু না বড়ি বাইলাম বেশিরভাগই ধরি বাইলা ধরো কেজি কেজি
টাটকা ডিম দে, টাটকাটা। ওই যে ওই দিকটা দিবি, এটা নিচে। মাত্র কিনছে যে এটা। ওটা কি ধরছে নাকি ওইটাই? ওটা খুলে আছে, এমনি মা ইটা খুলে আছে। ওই ব্যাগে মুখটা ফাঁক করে আছে। এই কাদের ভাই নিল ওই যে টানে বললে বা বেশি সুবিধা খাইতে দিচ্ছ হ্যাঁ বেশি সুবিধা খাচ্ছ নামাই শুনি যখন बोला के दो ओए दादा भाई पानी दे नहीं को নাম নাই বাজে